চলন্ত অবস্থায় ব্রেকটা ফেল করছে এবিএস থেকে। এখান থেকে আমি যত জোরে প্রেস করি এটা ফুল হার্ড হয়ে গেছে। এখানে প্রেশারটা ঠিকই আসতেছে এবং এবিএস মোটরও প্রেশারটা যাচ্ছে, বাট ক্যালিপারে কোনো প্রকার প্রেশার আসছে না। এটা হতে পারে সামনের ব্রেকে, হতে পারে পিছের ব্রেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এবিএস মোটর এটা, তো এটা এখন রিপেয়ার করব। দেখা যাক এটার ভিতরে কি সমস্যা হয়েছে। এবিএস প্লেটটাও কোনো প্রকার টাল টাল কিছুই নাই, একদম অ্যাকুরেট আছে। তারপরও আমার ব্রেক কাজ করতেছে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ওয়েলকাম টু মাই চ্যানেল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের একটা ইম্পর্ট্যান্ট বিষয় জানাবো। দেখা যায় অনেকের এবিএস বাইকে, শুধু যে R15v3 তা না, অনেকের এবিএস বাইকে দেখা যায় বাইক চালানোর অবস্থায় হঠাৎ করে সামনের ব্রেক জ্যাম হয়ে যায়, লক হয়ে যায়, বা পিছনের ব্রেক লক হয়ে যায়। তো এই লক সমস্যাটা কেন হয় এবং এই সমস্যাটা কি কি বিষয়ে চেক করতে হবে এবং এবিএস মোটর কিভাবে রিপেয়ার করবেন সেটা আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো সঙ্গেই থাকুন। আজকের ভিডিওটা মিস করলে কিন্তু আজকের ভিডিওটার মাধ্যমে আপনারা সমাধান অবশ্যই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই বাইকটার যে সমস্যাটা হচ্ছে চলন্ত অবস্থায় ব্রেকটা ফেল করছে এবিএস থেকে। এখান থেকে আমি যত জোরে প্রেস করি এটা ফুল হার্ড হয়ে গেছে, প্রচুর হার্ড হয়ে গেছে। তো এটা আমি যখন প্রেস করি এখানে ঠিকই প্রেশারটা আসতেছে এবং অয়েল এখান থেকে আউটপুট হচ্ছে, এখানে প্রেশারটা ঠিকই আসতেছে এবং এবিএস মোটরও প্রেশারটা যাচ্ছে, বাট ক্যালিপারে কোনো প্রকার প্রেশার আসছে না। কিন্তু আমার এবিএস এর অপশন কিন্তু আপনার বাইক চালালে ঠিকই কাজ করতেছে এবং সামনের ব্রেক যখন প্রেশার করতে আসি এবিএস ঠিকই কাজ করতে আছে। এটা হতে পারে সামনের ব্রেকে, হতে পারে পিছের ব্রেকে। আপনার সমাধান কিন্তু একই। প্রথমে চেক দিব আমাদের একদম সর্বপ্রথম যে কাজটি হবে, আমাদের ব্রেক অয়েলটা টোটালি ফেলে দিতে হবে। যেটা পুরানো আছে টোটালি পাম্প করে হোক বা ম্যানুয়ালি হোক, যেভাবে হোক ফেলে দিতে হবে। তারপর আমরা একটা .4-এর ব্রেক অয়েল ইউজ করব। তারপর যদি আপনার সেম সমস্যা থেকে যায়, হার্ট সমস্যা যদি তারপর ঠিক থেকে যায়, তারপরে আপনাদের অবশ্যই আপনার এবিএস মোটর খুলতে হবে এবং এর সমাধান করতে হবে। তো আমি আজকে আপনাদেরকে এই ব্রেকের সমস্যাটা সমাধান করে দেখাবো, সঙ্গেই থাকুন। তো আমরা প্রথমে যে বিষয়টা চেক দেব, এখান থেকে এই নাটটা লুজ করে দেখব যে এখানে প্রেশার আছে কিনা। খোলার আগে, যেহেতু অনেকদিন খোলা হয় না, এখানে একটু পেট্রোল দিয়ে দিবেন যাতে ভিতরে আপনার জং টং থাকলে ভালোভাবে খুলবে, নয়তো অনেক সময় দেখা যায় গোড়া থেকে ভেঙে যেতে পারে। তো আমি অলরেডি দিছি, দেখেন যে পড়তে আছে, একটু পেট্রোল দিছি। তো এখন আমি এইটা একটু লুজ করব, দেখেন যে খুলছে, কিন্তু এখানে কিন্তু কোনো প্রকার প্রেশার পাইতেছি না। দেখেন যে কোনো প্রকার প্রেশার নাই। আমি এটার মাথায় একটা পাইপ দিয়ে দেবো। পাইপটা দেওয়ার কারণ হচ্ছে এখান থেকে বের হইলে আমি যাতে বুঝতে পারি, এবং এই ব্রেক অয়েল যে অয়েলটা, এই অয়েলগুলা ডিস্কে পড়লেও সমস্যা, তাছাড়া এই ক্যালিপারে পড়লেও আপনার রং টং নষ্ট হয়ে যায়, যার কারণে এটা দিলাম। এখন ব্রেকটা প্রেস যদি করি, আমি কিন্তু লাইভ, আমি কিন্তু সমস্যা থাকা অবস্থায় করতেছি। তো দেখবো যে কী অবস্থা। এই দেখেন যে ওটা লুজ করছি, তারপর আমার ব্রেক হার্ড, মানে এটা লুজ করলাম, তারপর আমার ব্রেক হার্ড, বুঝলাম না। তো এখন দেখবো যে এই ব্রেক প্যাডে প্রেশার করলে এখানে অয়েল আসে কিনা একটু চেক করব। হচ্ছে না। এটার মাথায় দেখতে পাচ্ছেন একটা সিরিঞ্জ লাগাইছি 5cc। দেখেন যে এটা আমি টান দিলে একা একা চলে যাচ্ছে, দেখেন যে। তো এটা টান দিলে কিন্তু ভিতর থেকে অয়েল আসার কথা, তার মানে ভিতরে অয়েলই শুকাইয়া জ্যাম হয়ে গেছে, যার কারণে আর আসতে আসে না। বিষয়টা আসলে খুব সিরিয়াস হয়ে দাঁড়াইছে। কীভাবে কি করব, সঙ্গে থাকুন, দেখেন। তো এটা দিয়েও কিন্তু ব্রেকের কাজ করা যায়। তো যেহেতু ভিতরে জ্যাম, এই কারণে ভিতরে ঢুকতে আসে না, দেখেন যে। তো এই ব্রেক অয়েলটা যেহেতু আমি এমনি ফেলে দেবো, তো এই ব্রেক অয়েলটা আমি এই সিরিঞ্জের ভিতরে ভরে এইখানে দেওয়ার চেষ্টা করব, কারণ ভিতরে একদম শুকাই গেছে। দেখি এই লিকুইড ঢুকানোর পর কিছুটা ইজি হয় কিনা।
তো এখান থেকে দিলেও ব্রেক হওয়ার কথা, এই সিরিঞ্জ থেকেও মাস্টার সিলিন্ডারের মতো পাম্প হয়। দেখা যাক কি হয়। তো এই ব্রেক অয়েলগুলো কোথাও যেন না পড়ে, এগুলো কিন্তু একদম সিরিয়াস, কালার একদম নষ্ট হয়ে যায়। যাই হোক, এটা এখন প্রেস করলে দেখেন যে ঢুকতে আসে অয়েল ভিতরে, সবটুকু অয়েল তো ঢুকে গেল। এখন দেখেন যে ইজি হয়ে গেছে এটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অয়েল একদম কম আছে এবং এটার অয়েলের কালার হচ্ছে লাল। তো এ পাশ থেকে আমি যদি অয়েল ভরি, ভরতে ভরতে আমি 4-5 সিরিজ ভরছি, তো এটা একদম এখান থেকে ঢুকে এই পাইপ দিয়ে ঢুকে ঢুকে একদম এবিএস মোটরের ভিতরে ঢুকে ঘুরে আবার এই মাস্টার সিলিন্ডারের ভিতর থেকে এদিক থেকে আবার এখানে ঢুকে। তো আমরা এখন এটারে অয়েলটা এদিক থেকে দিয়ে এখানে আনবো, যাতে আমাদের নতুন অয়েলটা সব জায়গায় যায়। অলরেডি আমার 100 ml অয়েল প্রায় শেষ। এইটা সাইক্লোনের এইটা ভরছি, তো যদিও এটা দিয়ে চেক করব, পরে আমরা আরও ভালো তা ঢুকাবো। তো এই দেখেন যে আরেক সিরিঞ্জ নিছি, 3-4 সিরিঞ্জ ঢুকাইছি অলরেডি এখান থেকে। তো এখন আমরা এখানে আমি যদি প্রেস করি দেখতে পারবেন এইখানে, এই দেখেন যে ভিতরে কিন্তু বাড়তে আছে, দেখেন যে একটু অনেকখানি বাড়ছে কিন্তু ভরে গেছে। আমি যদি চাপ দিই আরেক প্রায় দেখেন যে ভিতরে কিন্তু অনেক, আমি এই সাইড দিকে দিলে ভিতরে আসতেছে। তো এই অয়েলটা কিন্তু অনেক ময়লা, ময়লা অয়েলটুকু এখান থেকে একদম বের করে ফেলছি, এখনো ময়লা আছে। তো বের করে এই দেখেন যে কি অবস্থা অয়েলের। তো এখন আমরা এখান থেকে যদি প্রেস করি আশা করি ভালো অয়েল আসবে। বন্ধুরা সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট। অয়েল এখান থেকে ভরতে ভরতে একদম ফ্রেশ অয়েল এখানে আসছে। তো এখন আমরা এই লাইনটা আটকাবো, তারপরে ব্রেক প্রেস করে করে দেখি কি করা যায়। দেখতে পাচ্ছেন, দেখেন এখান থেকে প্রেসার করলেও কিন্তু দেখেন যে চাকাটা ব্রেক হচ্ছে। প্রেশার আনছি, বাট এখানে প্রেশার আসে না তার আগের মতোই। তো তারপর এই নাটটাও খুললাম, তো এখানে দেখবো যে আমাদের হোস পাইপ কোথাও ব্লক আছে কিনা। এই জন্য আমি একটা বড় আকারের একটা সিরিঞ্জ প্রেশার দিয়ে আর কি ব্লকটা ছুটানোর জন্য আর কি এখানে দেখবো যে অয়েলটা আসে কিনা। তো অনেক চেষ্টা করলাম, এখানে ঘুরে আনলাম। এখানে প্রেশার দিলে অনেক কষ্ট হয়, এখানে আমি যদি এই সিরিজটা প্রেশার দিই অনেক কষ্ট হয়, দেন এখানে আসে, বাট প্রচুর কষ্ট হয়। তো এখানে ফ্রিলি আসার কথা, নয়তো ব্রেকটা কীভাবে হবে। দেখেন যে বন্ধুরা আমি এখানে প্রচুর প্রেশার দিচ্ছি, এখানে দেখেন যে খুবই অল্প ফোটা ফোটা আসতেছে, এখানে হাই স্পিডে আসে না। বন্ধুরা ফাইনালি ডিসিশন নিলাম যে ফুয়েল ট্যাঙ্ক খুলে ভিতর থেকে দেখতে হবে যে কী সমস্যাটা। নাটগুলো আগে খুলে ফেলতে হবে, আর নাটগুলো খোলার সাথে সাথে নিচে একটা আপনার কিছু একটা ন্যাকড়া ট্যাকড়া দিবেন, যাতে এই তেলগুলো যাতে ভিতরে না যায়, কারণ এই তেলগুলো গেলে ভিতরে একটা নষ্ট করে। তো তার আগে আপনার এই যে আপনার কানেকশন, ওয়্যারিং কানেকশনের লাইনটা খুলতে হবে। তো এটা সিস্টেম হচ্ছে এই যে একটা দেখতে পাচ্ছেন ক্লিপের মতো দেখতে পাচ্ছেন, এটা আসতে এখানে একটা লক দেখতে পাচ্ছেন, এই যে এইটা চাপ দিতে হবে, এটা চাপ দিয়ে এইটা টান দিতে হবে, এইটা চাপ দিয়ে এটা টান দিতে হবে, নয়তো অনেকে ভেঙে ফেলে জিনিসটা। এই যে খুলে গেল, এই দেখতে পাচ্ছেন খুলে গেল। এই যে এটা দিব, এবং এবিএস মোটরটা খোলার পরে আমরা আবার ক্লিন করেও দিব জিনিসটা, যাতে সমস্যা না হয় আর কি।
প্রত্যেকটা নাটের উপরে একটা ওয়াশার থাকে, এগুলা যেন না যায়। উপরে একটা থাকে, নিচে একটা থাকে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে রিজ দিয়ে তেলগুলো তুলে ফেলবো। কারণ এতে তেলগুলো পড়লে একটা সমস্যা। এর তো এই তিনটাও খুলতে আছে, এটা আর কি দেখাবো আপনারা, ইজি আর কি, এগুলো খুলে আর বের করে ফেলতে হবে। বন্ধুরা বেঞ্জনের চারটা খুললাম, এখন এই 8 নাম্বার এই 4টা নাট দেওয়া আছে, এই নাট 4টা খুললে এটা বের হয়ে আসবে। তো আমরা 8 নাম্বার নাট 4টাও খুলে ফেলবো। এভাবে 4টা খুলে ফেললে বের হয়ে আসবে, এটা তেমন আহামরি কিছু না। বন্ধুরা এবার তুলে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন যে একদম সিম্পলি ইজিলি কিন্তু চলে আসতেছে। এই যে এবিএস মোটর, ফাইনালি বন্ধুরা এবিএস মোটরটা খুলে ফেললাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো এটা এখন রিপেয়ার করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এবিএস মোটর, এটা দেখা যাক এটার ভিতরে কি সমস্যা হয়েছে। যেহেতু জ্যাম দেখব, সমস্যা হচ্ছে আপনার ফ্রন্ট ব্রেক কাজ করে, রেয়ার ব্রেক জ্যাম, মানে কোনো প্রকার ফিডব্যাক আসে না। তো এটা আমি পরীক্ষা করে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার ফ্রন্ট ব্রেক। তো ফ্রন্ট ব্রেকে যদি আমি এই লাইনটা লাগাই, দেখতে পারবেন যে এই সাইডের যে অয়েলটা খেয়াল করেন, আমি চাপ প্রেশার দিলে, হালকা প্রেশার দিলে কিন্তু বাড়ে, আবার টান দিলে কিন্তু কমে যাচ্ছে, আবার এই চাপ দিলে বাড়তে আছে, দেখতে পাচ্ছেন, বাট টান দিলে কমে যাচ্ছে। বাট এই লাইনটা যদি আমি লাগাই, কোন প্রকার কমতে আছে না, আমি টান দিলে কিন্তু কমতে আছে না, আর প্রচুর হার্ড। আর দেখতে পাচ্ছেন কমে না। দেখেন যে আমি প্রেশার দিলে এটা কিন্তু একা একা উপরে উঠে যাচ্ছে, মানে প্রেশার যাচ্ছে না, ভিতরে ব্লক হয়ে গেছে। তো টান দিলে কমতে আসেও না, দেখেন যে টান দিলে আবার একা একা ওটা চলে যাচ্ছে, এটা টান দিলে একা একা আবার চলে যাচ্ছে। তো এটা হচ্ছে ব্লক। তো এটা আমরা হাওয়া দিব, হাওয়া দিয়ে দেখি ক্লিয়ার করা যায় কিনা। দেখতে পাচ্ছেন আমার হাতে বন্ধুরা এটা পলিশ, স্প্রে পলিশ। তো এই স্প্রে পলিশটা আমরা এখানে দেওয়ার চেষ্টা করব, দেখব যে আসলে কি হয়। তো এটা প্রচুর পরিমাণ দিতে হবে, দুইটা সিটের ভিতরে দিব। তো দিলাম, এখন একটু হালকা নাড়াচাড়া করব, কারণ এটার ভিতরে যে ভ্যালভের মতো আছে, ওগুলো হয়তো জ্যাম হয়ে আটকে যায়। তো একটু হালকা, বেশি একটু জোরে না। অন্য কিছু দিবেন না, কারণ হচ্ছে এটার ভিতরে সমস্যা যাতে না হয়, এই কারণে আমি পলিশ দিচ্ছি, কারণ এটা একটা পিচ্ছিল জাতীয় জিনিস, ভিতরে যাতে ছুটে যায়। তো এখন আমরা একটু চেক দিব। ও বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ঠিক হয়ে গেছে, কিন্তু এখানে আসলে অয়েল না দিলে আসলে বুঝতে পারবেন না যে আসলে ঠিক হয়েছে কিনা। আসলে এখন দেখেন যে আগের মতো টাইট বাজে না। এখন আমরা এবিএস এর এই মোটরটা লাগাবো। তো মোটরটা লাগানোর পর আপনাদেরকে দেখাবো যে অয়েলটা এপাশ থেকে ওপাশে আউটপুট কিভাবে হয়। অনেকে বলে এবিএস মোটর নাকি খুললে একদম শেষ, তো আমি তো খুললাম, দেখি এটা শেষ হয়ে গেছে নাকি। তো এটা কি এমন জিনিস এটা খুললে শেষ হয়ে গেছে? এটা কোম্পানি কি খুলে না এমনি এমনি? এটা কি মঙ্গল গ্রহ থেকে আইছে? এটা কি কোম্পানি
খোলার জায়গা রাখছে কাতে, কোম্পানি খোলার জায়গা যখন রাখছে এটা হারাও যায়, রিপেয়ার করার জন্য এটা খোলার একটা অপশন রাখছে। তো যাই হোক, এইটা হচ্ছে ফ্রন্ট ব্রেকের লাইন, এই হচ্ছে রেয়ার ব্রেকের লাইন। তো আমরা নাটগুলো লাগাবো, একটু পরিষ্কার করে নাটগুলো লাগাই দিতে আছে। 4টা নাট, তো এই 2টা লাগাবো, আপনাদেরকে দেখাবো যে এই আউটপুট লাইনে প্রেশার আসে কিনা, এই কারণে এই 2টা লাগাই নে। আর বন্ধুরা, এই লাইনটা কানেকশনটা অনেকে লাগানোর সময় ভেঙে ফেলে, তো এটা আপনারা দেখে শুনে লাগাবেন। এখানে আপনার লক আছে, তো এটা ভরার পর এই যে আপনারা একটু খেয়াল করেন, এইটা দেখতে পাচ্ছেন যে এখানে একটা নড়তে আছে, এই যে এই মাথায় একটা নড়তে আছে। তো এই যে নড়তে আছে এই মাথাটা, এইখানে যে একটা খাপ দেখতে পাচ্ছেন, এইখানে যে খাপ একটা দেখা যাচ্ছে না ভালোভাবে, আসলে এর নিচে খাপ আছে, তো খাপে বসাইতে হবে। এইখানে খাপে এই যে খাপ, এইখানে একটা খাপ, ওই খাপে বসাইতে হবে, পিছনে নিয়ে ঠেলা দিলে কিন্তু ভেঙে যাবে। তো ওই খাপে বসাইয়া হালকা প্রেস করলে আপনি 100% শিওর হবেন যে ওই লকের সাথে লক মিলছে কিনা, তারপর হালকা একটু প্রেসার দিলে লেগে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেগে গেছে। ফাইনালি বন্ধুরা, আমাদের হ্যান্ড ব্রেকে তো কাজ করতে আছে, দেখতে পাচ্ছেন ওই যে আসছে অয়েল, পায়ের ব্রেক ওকে, এখন লাইন 2টা লাগাবো। লাইন 2টা লাগানোর তো অবশ্যই বন্ধুরা এই নাটের উপরে এবং একটা এইখানে একটা, এবং নাটের 2 সাইডে 2টা আপনার ওয়াশার আছে, অবশ্যই 2টা লাগাতে হবে, নয়তো লিক করবে। কিন্তু এই লাগানো কিন্তু একদম কমপ্লিট। তো আমরা এখন পায়ের ব্রেকটা, হ্যান্ড ব্রেকটা পরে দেখব। পায়ের ব্রেকটা চাপ দিতে আসি, একটু হার্ড বাজতে আছে, ওই দেখেন যে অয়েল আসতে আছে, ওই যে অয়েলের ভিতর অনেক এয়ার। তো আমরা এখন সাইডের অয়েল কমে গেছে, ভরা ছিল কিন্তু। দেখবেন যে এখান থেকে কমে যাচ্ছে, দেখবেন অয়েল কিন্তু এই পাইপে আসতে আছে, ওই দেখেন। তো আমরা বাতাসটুকু সব ছেড়ে দিব, তা বাতাস ছেড়ে না দিলে আমাদের অয়েলটা ভালোভাবে কাজ করবে না। তো ফাইনালি দেখেন যে বন্ধুরা কাজ করছে, আমি চালাইও আপনাদেরকে দেখাবো। তো ফাইনালি ডন বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে আমি চাকাটা ঘুরে ব্রেক করে দেখাই দিতেছি। এই যে তো এক হাত দিয়ে মোবাইল ধরা, একটু অনেক জোরে ঘুরে পারতেছি না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গরিব বেকারির সাথেই থাকুন। সেভ লাইফ, আল্লাহ হাফেজ।